নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনাদের প্রিয় পেনকিলার আর যে ইউটিউব চ্যানেলে আমি আরজি, যেখানে আমরা প্রতিদিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কফলেট সিরাপ নিয়ে। যেসব বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নতুন দেখছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার, এই সম্বন্ধে আমাদের কিছু বলার নেই। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে। চলুন সবার প্রথমে আমরা জেনে নিই এই কফলেট সিরাপটি কেন খাওয়া হয়। এই কফলেট সিরাপটি শুকনো কাশির জন্য খুব ভালো কাজ করে। এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি সিরাপ, যেটির মধ্যে মধু যুক্ত রয়েছে। এটি 100 ml এর একটি ফাইলে পাওয়া যায়, যার দাম রয়েছে 110 টাকা। এটি ম্যানুফ্যাকচার করছে হিমালয়া ওয়েলনেস কোম্পানি। আসুন এবার জেনে নেওয়া যাক এই কফলেট সিরাপটি সারাদিনে কতবার খাওয়া যেতে পারে। এই কফলেট সিরাপটি খুব অল্প কাশি যদি হয় 5 ml করে দিনে 3 বার খাওয়া যেতে পারে। এছাড়া যদি খুব বেশি কাশি হয় তাহলে 10 ml করে দিনে 3 বার খাওয়া যেতে পারে। এই কফলেট সিরাপটি খাওয়ার আগে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তবেই খাবেন। এই কফলেট সিরাপটি খাওয়ার পরে সঙ্গে সঙ্গে জল খাবেন না। যে কোনো কাশির সিরাপ খাওয়ার পরে সঙ্গে সঙ্গে জল খাবেন না। জল কিছুক্ষণ পরে খেলে কি হয়, খুব ভালো কাজ হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরো কিছু কফলেটের সম্বন্ধে জানতে আমাদেরকে কমেন্ট করবেন। নমস্কার।